কোনো গাছ এটা দিয়ে কাটতে পারবো না এসে। আচ্ছা, এটা কি খুলে রেখেছেন? এটা হলো গিয়ার বাটি বলে, এটা এই গিয়ার বাটি খুলে, হ্যাঁ এটা খোলা, মানে দেখানোর জন্য, আমাদের দেখানোর জন্য আর কি আসলে খুলে রাখছেন যে এটা খুলে রাখা হয়, এটা ফিটিং থাকে আর কি। আচ্ছা, এটা ফিটিং থাকে। এটা কি মেশিন? এটা হলো গাছ কাটার মেশিন আর কি, চায়না, কম দামের মধ্যে, মোটামুটি চায়না 6-7 হাজার টাকার মধ্যে কাস্টমার কিনতে পারে, ওই রেটের মধ্যে। ইঞ্জিন তেলের মাধ্যমে চলে। আচ্ছা, একটা ইলেকট্রিক চেনসু মেশিন বলে। আমি যে এখানে লাইন দিবে, আপনার মেশিন একদম হালকা মেশিন, এটা একদম হালকা, একবারে হালকা। বাসা বাড়ি যদি গাছ কর্ম থাকে এটা কাটতে পারবো। মূলত বেচা কেনার উদ্দেশ্যে না, আমাদের উদ্দেশ্য হচ্ছে মেন ভালো জিনিস কাস্টমার কিনুক। সব আমি চেনসু মেশিন সার্ভিসিং করি। আচ্ছা, আমার কাজই সার্ভিসিং করা। এই যে একটা ডিসিএ ব্র্যান্ডের চেনসু মেশিন, এটা খুবই ব্র্যান্ড। আচ্ছা, হ্যাঁ, 1 বছর ফুল সার্ভিস গ্যারান্টি দিব। একটা মাকুতি ব্র্যান্ড, দেন খোদাই করে লেখা। ওরে ভাই, একদম এটা মাকুতি ব্র্যান্ড, এটা অনেক হেভি চেনসু মেশিন। ইলেকট্রিকের মধ্যে সবচেয়ে হেভি। এটা 100 ওয়াট, অনেক হেভি মাল। 2200 ওয়াট, 2200 ওয়াট মানে লেগে দিতেছে। 24 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, অনেক মডেলের আছে। পিস্টন, এই পিস্টনের মধ্যে লেখা থাকে কোনটা কত সিসি। এটা চেন আছে এখানে। আচ্ছা, শব্দ মানে যদি চেন চাই নিতে পারবো। এগুলো 500, 600, 1000, 1200, 1500 টাকা পর্যন্ত হয়। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সুলতান ওয়েল্ডিং হাউসে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মেশিন দেখা যাচ্ছে। আসলে এই ধরনের মেশিন দিয়ে কী কাজ করা হয় সম্পূর্ণ ডিটেলস কথা বলবো। আর এইসবের যিনি আছে দায়িত্বে মোহাম্মদ আলামিন ভাই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না? আচ্ছা, আবার কি নতুন মেশিন নিয়ে আসেন ভাই? এগুলো হলো গাছ কাটার মেশিন ভাই। গাছ কাটার মেশিন? হ্যাঁ, এই যে যেমন বন জঙ্গলে বড় বড় গাছ হয়ে যায় সরকারি প্রজেক্টে, এইগুলা গাছ কাটার মেশিন এইগুলো দেয়। আচ্ছা, মানে যে কোনো গাছ আপনি এটা দিয়ে কাটতে গাছ এটা দিয়ে কাটতে পারবো না এসে। আচ্ছা, এটা কি খুলে রেখেছেন? এটা হলো গিয়ার বাটি বলে, এটা এই গিয়ার বাটি খুলে, হ্যাঁ এটা খোলা, মানে দেখানোর জন্য, আমাদের দেখানোর জন্য আর কি আসলে খুলে রাখছেন যে এটা খুলে রাখা হয়, এটা ফিটিং থাকে আর কি। আচ্ছা, এটা ফিটিং থাকে। এটা কি মেশিন? এটা হলো গাছ কাটার মেশিন আর কি, চায়না, কম দামের মধ্যে, মোটামুটি চায়না। আচ্ছা, 6-7 হাজার টাকার মধ্যে কাস্টমার কিনতে পারে, ওই রেটের মধ্যে। আচ্ছা, এটা কি দিয়ে চলে? তেল দিয়ে নাকি? এটা পেট্রোলের মাধ্যমে চলে। পেট্রোলের মাধ্যমে চলে। 1 লিটার পেট্রোল, 1 লিটার পেট্রোলে দিয়ে 1-1.5 ঘন্টা ইউজ করতে পারবো। 1-1.5 ঘন্টা ইউজ করতে পারবে টানা। এটা হলো আপনার 2 স্ট্রোক ইঞ্জিন। বেবি যেরকম ছিল, বেবি ওই বেবির মতন 2 স্ট্রোক ইঞ্জিন, তেলের মাধ্যমে চলে। আচ্ছা, এটার প্রাইস কিরকম হতে পারে ভাই? এটা প্রাইস 6 থেকে 7 হাজার টাকা হইব নরমাল, এটা চায়না 6 থেকে 7 হাজার টাকার মধ্যে। আচ্ছা, গ্যারান্টি থাকবে? এগুলো গ্যারান্টি বলতে গেলে ওয়ারেন্টি থাকবে ভাই, নরমাল মালে গ্যারান্টি হয় না। আপনার মুখে তো কখনো আমি ওয়ারেন্টি শুনি। ওয়ারেন্টি মানে এই কারণে গ্যারান্টির মাল আছে ভাই, এটা গ্যারান্টির মাল না। আচ্ছা, গ্যারান্টির মাল আমি আপনাকে দেখাবেন। আচ্ছা, ঠিক আছে। এগুলো আপনার একটা ইলেকট্রিক চেনসু মেশিন বলে। ইলেকট্রিক মানে কারেন্টে চলবে, যেভাবে লাইন দিবে আর সুইচ চাপ দিবে চলবে। আচ্ছা, আমি যে এখানে লাইন দিবে, ইলেকট্রিক, এটা ইলেকট্রিক চেনসু। আচ্ছা, মানে এটা যে কোনো জায়গায় কারেন্ট লাগবেই, যে কোনো জায়গায় এটা কারেন্ট লাগবে। অনেকে দেখা যায় কি পেট্রোলের চেনসু চালাতে অবস্থা না, মানে আনইজি লাগে, তাদের জন্য কারেন্টের চেনসু। আচ্ছা, এটা কি মেশিনের নাম কি? এটা হলো আপনার চেনসু মেশিন বলে। হ্যাঁ, চেনসু মেশিন বলে, গাছ কাটার বলে। আচ্ছা, এটা কিরকম প্রাইস হতে পারে ভাই? এটার প্রাইস হবে আপনার 6,000 টাকা, 5,000 টাকা, 6,000, 5,000 টাকা, 5,000 টাকা, এরকম রেট থাকবে। এটার কি ওয়ারেন্টি থাকবে না গ্যারান্টি থাকবে? এটা 1 মাস গ্যারান্টি থাকবো আর 1 বছর ওয়ারেন্টি থাকবো। 1 মাস গ্যারান্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। আর আর্মিচার গ্যারান্টি 1 মাস। আচ্ছা, 1 মাসের গ্যারান্টি বলতে 1 মাসের মধ্যে যদি আর্মিচার জ্বলে যায়, পুড়ে যায়, আমরা ফ্রিতে ফিটিং করে দেব। আচ্ছা, ঠিক আছে। এও একটা মনে করেন আপনার মেশিন একদম হালকা মেশিন, এটা একদম হালকা, একবারে হালকা, এটা কম দামি। আচ্ছা, এর দাম হলো 3500 থেকে 4000 টাকা। মাত্র 3500 থেকে 4000? সেই ক্ষেত্রে কি কাজ করতে পারবে? এটা দিয়েও কাজ করতে পারবে। এটা দিয়ে যেমন প্রফেশনালি করতে পারবো না, নিজের বাসা বাড়ির যদি গাছ কর্ম থাকে এটা কাটতে পারবো একদম নিজের বাসা বাড়ির কম দামের মধ্যে। আচ্ছা, এটা কি পেট্রোলে চলে না কারেন্টে? এটা কারেন্টে চলে, এটাও কারেন্টে চলবে। আচ্ছা, এটাও কারেন্টে চলবে। আমরা কিন্তু অলরেডি এটার দাম হচ্ছে 3500 টাকা করে। 3500 থেকে 4000 টাকা এর মধ্যে থাকবে আর কি, কারণ দামটা ওটা নামাকরণ ভাই। আমার হলো মূলত বেচা কেনার উদ্দেশ্যে না, আমাদের উদ্দেশ্য হচ্ছে মেন ভালো জিনিস কাস্টমার কিনুক। আচ্ছা, আর আমরা সার্ভিসিং করি। দেখেন এই জায়গায় অসংখ্য চেনসু মেশিনের দেন কানেকশন, প্রচুর পরিমাণে। এগুলো সব আমি চেনসু মেশিন সার্ভিসিং করি। আচ্ছা, আমার কাজই সার্ভিসিং করা। এই যে যদি কোনো কাস্টমার যদি চায় সার্ভিসিং করতে, গাছ কাটার মেশিন, চেনসু মেশিন, কার ওয়াশ মেশিন সার্ভিসিং করতে পারবো। আমি করি শুধু সার্ভিসিং এর কাজ। আচ্ছা, এর পাশাপাশি কিছু মাল রাখি কোয়ালিটি ফুল, যেই মালগুলা
কাস্টমার কিনলে প্রতারিত না হয়। আচ্ছা, এটা একটা ডিসিএ ব্র্যান্ডের চেনসো মেশিন, এটা খুবই ব্র্যান্ড। আচ্ছা, ডিসিএ অরিজিনাল ব্র্যান্ডের চেনসো এটা। আচ্ছা, এটা যদি নেয় এটা আমি 1 বছর গ্যারান্টি দিব। 1 বছর গ্যারান্টি? হ্যাঁ, 1 বছর ফুল সার্ভিস গ্যারান্টি দিব। আচ্ছা, ঠিক আছে। এটা অনেক হেভি মেশিন। আচ্ছা, এটা পেট্রোলে চলে। আচ্ছা, পেট্রোলে চলে? হ্যাঁ, এটা পেট্রোলে চলে। এখান থেকে পেট্রোল দিব। 1 লিটার পেট্রোলে কতটুকু চলবে? এটা 1 লিটার তো 2 ঘন্টার মতো চলে আর কি। 2 ঘন্টা চালাতে পারবে? 2 ঘন্টা চলে। মানে 2 ঘন্টা দিয়ে তো পুরো বাগানও খালি করে ফেলা যাবে। বাগানও খালি করতে পারবো 2 ঘন্টার মধ্যে যদি চলে। তার মানে এলো ডিসিএ ব্র্যান্ড, এটা ভালো মাল। মডেলটা কত? এটা হলো আপনার ডিসিএ, যে দেখেন আচ্ছা, ডিসিএ মডেল হলো A03। আচ্ছা, 65 সিসি। আচ্ছা, এটা হচ্ছে প্রাইস কিরকম হতে পারে ভাই? এটার প্রাইস আপনার 12 থেকে 15। 12 থেকে 15? হ্যাঁ, কারণ আমরা আসলে প্রাইসটা এই জন্যই বলতেছে ভাইয়া, কারণ আপ ডাউন করে এটা। হ্যাঁ, আপ ডাউন করে। এটা হলো একটা মাকুতি ব্র্যান্ড, দেখেন খোদাই করে লেখা। ওরে ভাই, একদম এটা মাকুতি ব্র্যান্ড, এটা অনেক হেভি চেনসো মেশিন। আচ্ছা, এটা আমরা 1 বছর গ্যারান্টি দিব। গ্যারান্টি? হ্যাঁ, এটা ব্র্যান্ডের মাল। আচ্ছা, এটা মাকুতি ব্র্যান্ড। এটা মডেলটা দেখেন খুবই অরিজিনাল। এটা একেবারে বুঝেই যাচ্ছে এটা অরিজিনাল, সুন্দর দেখা যাচ্ছে। 116 সিসি। 116 সিসি? হ্যাঁ, 116 সিসি বলতে গেলে কি ভাই, সিসি সবগুলো এক মানেরই থাকে। আচ্ছা, এটা পিস্টনের উপরে নির্ভর করে কোনটা কত সিসি। আচ্ছা, অনেকে বলে ভাই আমারটা 150 সিসি, 100 সিসি, 200 সিসি। আরে ভাই, আপনার পিস্টনটা কি সাইজ? আচ্ছা, পিস্টন গুলো 58, 52, তারপরে হলো 60, 65, এই সাইজ হলো পিস্টন হয়। বুঝতে পেরেছি। পিস্টনের উপরে নির্ভর করবে সিসি কতটুকু। কথা বলছেন? আচ্ছা, এরপরে এটার প্রাইসটা কিরকম হবে? এটার প্রাইস থাকবো আপনার এরকমই 10,000, 12,000, 15,000 মধ্যে। 10 থেকে 15 মধ্যে এটা থাকবে বাজেট। আর 1 লিটার তেলে কতটুকু চলবে? এটা 1.5-2 ঘন্টা চলে। 1.5-2 ঘন্টা চালাতে পারবে এবং 1 বছরের কিন্তু পুরো ফুল গ্যারান্টি। 1 বছর ফুল সার্ভিস গ্যারান্টি দিব। এটা কি স্টার্ট কি এটাতেই করে? এটাতে কিক সিস্টেম, টান দিব স্টার্ট এবং সুইচ উপর দিকে দিয়ে টান দিব স্টার্ট হবে। স্টার্ট হয়ে যাবে। আমাদের এখানে আমরা স্টার্ট করে চেক দিয়ে সব করে দেখা যেতে পারবো। আচ্ছা, আর ইলেকট্রিকের মধ্যে যদি ভালো কোয়ালিটি মাল চাই, যে আমি গ্যারান্টি 1 বছর নিব, আচ্ছা, তাহলে আমি এই মালটা দিতে পারবো। মাকুতি ব্র্যান্ড, মানে ইলেকট্রিকের মধ্যে সবচেয়ে হেভি। এটা 20 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি সব ইউজ করতে পারবো। দেখেন এটা মাকুতি ব্র্যান্ড, ঠিক আছে। 2200 ওয়াট, অনেক হেভি মাল। 2200 ওয়াট? 2200 ওয়াট মানে বিশাল ওয়াট। মানে এটা অরিজিনাল ওয়াট। যে দেখেন এটা 2200 ওয়াট, অনেক হেভি। মানে এটা দিয়ে যত মোটা গাছ হোক কাটতে পারবো, আমি একদম নিমিষে ফিনিশ করে ফেলবে। কাটতে পারবো। আর এই জায়গায় দেখেন সব যে বার। আচ্ছা, মানে এটার প্রাইসটা কিরকম হতে পারে? এটার প্রাইস হবে আপনার 9 থেকে 10,000 টাকা। 9 থেকে 10,000 টাকার মধ্যে এত সুন্দর মেশিন? এটা আরো কম হয়, 8.5 হয়। আচ্ছা, কাস্টমার কথা বললে তখন নিতে পারবো দরদাম হিসাব করে। আচ্ছা, এই যে মেশিনগুলো দেখালেন, এই ধরনের মেশিনগুলো কি কপি হয়? এই মেশিন ওরা কপি হয়, অনেক কপি হয়। একটা স্টিকার লাগাইলে একটা ব্র্যান্ড হয়ে যায়, ব্র্যান্ড না, এটা যেটা চলবো ভালো এটাই ব্র্যান্ড। আচ্ছা, যেহেতু আপনি সার্ভিসিং গুলো হলো কাজ, এজন্য কিছু মেশিন রাখছেন যেন ভালো মেশিনগুলো আমার থেকে নিয়ে তারা ব্যবহার করতে পারে আর কি, এর জন্য আপনি মেশিনগুলো রাখছেন। আচ্ছা, মেশিন তো রাখছেন, এটার সাথে যে করাত আছে বা কি বলে, মানে যে এখানে সব আছে, সম্পূর্ণ আছে না? এটা হলো মাকুতি ব্র্যান্ড 20 ইঞ্চি বার, এগুলো আপনার 1000 টাকা, 900 টাকা এরকম দামের হয়। আচ্ছা, আচ্ছা, দামও বলে দিচ্ছেন? দামও বলে দিতেছি। 24 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, অনেক মডেলের আছে। আচ্ছা, এগুলা মনে করেন 1100, 1200, 1500 অনেক মডেল আছে। এই যে অসংখ্য মডেল, লাল ধরনের আছে, কালো আছে, ব্ল্যাক আছে, সাদা আছে। ভাই কালার তো মূলত ভেট না, মাল হচ্ছে টিকসই, যেটা ভালো টিকবে এটাই কাস্টমার কিনবো। আচ্ছা, এই জায়গায় দেন সব পিস্টন, এগুলো চেনসো মেশিনের পিস্টন। আচ্ছা, আচ্ছা, এগুলো হলো পিস্টন। এই পিস্টনের মধ্যে লেখা থাকে কোনটা কত সিসি, এটা যেমন 58 সাইজ। আচ্ছা, এগুলো আমার কাছে अवेलेबल কাস্টমার চাইলে নিতে পারবো। এই ধরনের পিস্টনগুলো আপনার কাছে अवेलेबल আছে? अवेलेबल আছে। আচ্ছা, এই ধরনের পিস্টন কি রকম আসলে প্রাইসটা না জানি আমরা? এই পিস্টনগুলো অনেক সময় 900 টাকা বেশি, 1000 টাকা বেশি, 1200 টাকা বেশি, এগুলো 1500 টাকা বেশি, এগুলো কপি হয়। এটি 600 টাকা দামেরও আছে। আচ্ছা, মানে বাংলাদেশে কপি শব্দটা নাই যে নাই, কারণ এটার ভিতরে ভালো আছে মন্দ আছে, এই জন্য কিন্তু মানুষে কম দামি লাগাতে চায়। আসলে কম দামি লাগাতে গিয়ে কিন্তু বলতে গেলে কি, আমার কাছে আসলে আমি পিস্টন 4টা একলগে বাইরে করে কাস্টমারে দেখাই। 4 ধরনের কোয়ালিটি, 4 ধরনের, কোনটা লাগায় চালাবেন। আচ্ছা, এক নম্বরটা লাগান, আমি গ্যারান্টি দিয়ে দিব কাজ করে। আচ্ছা, এইগুলো পার্সের কত দিনের গ্যারান্টি দিয়ে থাকেন আমরা? সার্ভিসিং করলে 1 বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি দেই, আর 1 মাস ফুল গ্যারান্টি দেই। 1 মাস ফুল গ্যারান্টি দিচ্ছেন? এটা তো মনে করেন কাস্টমারের চালানোর উপর নির্ভর করে কেমন ঠিক করব। আচ্ছা, আচ্ছা, আর এগুলো হলো চেন, সব মালের চেন আছে। মাকুতি ব্র্যান্ড অন্য অনেক কোম্পানির চেন আছে এখানে। আচ্ছা, কাস্টমাররা যদি চেন চাই নিতে পারবো, প্রচুর পরিমাণে চেন আছে না? চেনের কানেকশন আছে। এই চেনগুলো, এগুলো কি খোলা যায়?
হ্যাঁ এগুলো খুলতে পারবেন, এই যে চেন, এই যে চেন না, এগুলো সব ভালো ভালো ব্র্যান্ডের চেন এগুলো। ওরে ভাই আসলে চেনগুলো 500, 600, 1000, 1200, 1500 টাকা পর্যন্ত হয়। এই চেনটা কি জং পড়বে? এই চেনটা যেমন ধরেন দেখা যায় পানি পড়লে বা অন্য কিছু পড়লে জং পড়বে না, এমনি জং পড়বে না। এমনি জং পড়বে না, মানে এটা যদি তেল দিয়ে রাখে সবসময় আসলে এটা জং পড়ার কোনো ওয়ে নেই। আর এখানে কিন্তু সব ধরনের চেনগুলো আছে, আপনারা কিন্তু আসলে দেখতেছেন। এখানে কত থেকে শুরু চেন? চেন আমার সর্বনিম্ন 350 টাকা। 350 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে শুরু হয়ে আপনার 1500 টাকা, 2000, 2500 টাকা পর্যন্ত চেন আছে। আচ্ছা, পাশাপাশি এই যে এগুলো স্প্রিং কিকের ভিতরে থাকে। যারা কাস্টমার আছে দেখলে চেন স্প্রিং সেট, স্প্রিং সেট, হ্যাঁ এগুলো চাইলে আমার থেকে নিতে পারবো। আচ্ছা, এগুলো কার্বোডার। কার্বোডার, হ্যাঁ এটা কার্বোডার, যেটা তেল। আমাদের কাছে এরকমও কার্বোডার আছে, আপনি চাইলে এক মেশিনে 3 ঘন্টা অকটেন চালাতে পারবেন। 3 ঘন্টা? হ্যাঁ এগুলো কার্বোডারের ফাইবার মানে এ টু জেড আছে। এই যে কিক বাটি, তেলের বাটি সবই আছে আল্লাহর রহমতে। এই যে গিয়ার বাটিগুলো, মানে এগুলো যদি ভেঙে যায়, অনেক সময় আছে না এই ধরনের ভেঙে যায়, তাহলে এইগুলো মানে এক এক রকম প্রাইস হতে পারে। আসলে আমরা প্রাইসটা এক একটা মেশিন কোনটা হবে সেটা আমরা আসলে বুঝতে পারবো না, সেজন্য কিন্তু আসলে প্রাইসটা জিজ্ঞেস করতেছি না। এই যে এগুলো কি দিয়ে আপনার? এগুলো প্লাগ বা এগুলো কার্বোডারের প্যাকেটে থাকে আর কি। আচ্ছা, এটা নতুন কার্বোডার। নতুন কার্বোরেটর, মানে আপনি যেটা দেখালেন এইটা কার্বোরেটর হেভি কিন্তু দেখতে দেখা যাচ্ছে। এগুলো কি গ্যারান্টি আছে? এগুলো কার্বোরেটর আমরা 1 মাস গ্যারান্টি দেই আর 1 বছর ওয়ারেন্টি দেই। এটা প্লাগ। আচ্ছা, এটা ভালো মানেরটা? ভালো মানের প্লাগ, কম দামিও আছে। আচ্ছা, আমরা ভালো মানের প্লাগগুলাই রাখছি, আমরা তো সার্ভিসিং করি যাতে ভালো চলে। এই যে এখানে কিন্তু সব ধরনের মেশিনের পার্টস একদম যা আছে, গিয়ার এক্সো প্রিমিয়াম সবই আছে। আচ্ছা, তা আলামিন ভাই আসলে আপনার কাছে A to Z কিন্তু কালেকশন পাচ্ছি, মানে সব কালেকশন আমার কাছে আছে। নতুন তো পাচ্ছি, মানে আপনি এইটারে যে সিস্টেম, মানে আমার এখানে সিস্টেম হচ্ছে ভাই, আমি এই নতুন বিক্রিও করি, আচ্ছা সার্ভিসও করি, সব একটার ভিতরে। আমার দোকানটা একটু ঘুরে দেখেন কত বড়। আসলে আল্লাহর রহমতে নওয়াজপুরের মধ্যে অনেক বড় দোকান। আসলে দোকানটা কিন্তু অনেক বড়। দেখেন ইউজ পরিমাণে মেশিন কিন্তু রয়েছে, যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মেশিন রয়েছে। দেখেন আমরা কিন্তু এখানে উনি কিন্তু সার্ভিস করে। দেখেন এই মেশিনটা কিন্তু কিছু আসার পরে কিন্তু এটাও সার্ভিস হয়েছে। এই ধরনের মেশিনও কিন্তু সার্ভিস করা হয়। পাশাপাশি দেখেন প্রচুর, আবার আমার একটার ভিতরে গোডাউন ভাই, দেখেন এখান দিয়া একটার ভিতরে গোডাউন। আর আপনার তো সব দুইটা, এই যে এই এক জায়গার ভিতরে গোডাউনও রাখা হয়েছে। দেখেন সব স্পেয়ার পার্টস এখানে, এই যে স্পেয়ার পার্টস গুলো। হ্যাঁ এখানে, আর এই যে এখানে যত ধরনের সেন্সর মেশিনগুলো সব স্টিল ব্র্যান্ড আর অন্যান্য ব্র্যান্ডের অনেক ব্র্যান্ডের সেন্সর এখানে আছে। আচ্ছা আচ্ছা, এই ধরনের মেশিনগুলো ঠিক করেন? হ্যাঁ এগুলো ঠিক করি আমরা। এটাই যে কি মেশিন বলে এটাকে? সিলার মেশিন। সিলার মেশিন, এই ধরনের মেশিনগুলো ঠিক করেন, সার্ভিসিং করেন। এই যে ওয়ার্লিং মেশিনের যত অ্যাকসেসরিজ গুলো আছে এগুলো কিন্তু রয়েছে। দেখেন এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ ঠিক করা হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ রয়েছে। আর আপনার এখানে তো একটা সিস্টেম আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। একটা পুরান মেশিন নিয়ে এসে চালাতে পারে নাই, আচ্ছা, ওইটা আমরা একটা দাম ধরে রেখে একটা নতুন মেশিন দিয়ে দিব। নতুন মেশিন দিয়ে দিবেন, সেক্ষেত্রে ওইটা দামও হয়ে গেল, মেশিনটাও আপনার একদম সার্ভিস করে দিলেন। আর বিশেষ করে মূলত যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা কি 100% গ্যারান্টি পাবে? ঢাকার বাইরে বা ঢাকার বাইরে থেকে যাই আসুক আমরা গ্যারান্টি দিয়ে কাজ করব। আর ঢাকার বাইরের লোকেও আমরা বেশি প্রাধান্য দিই। আচ্ছা, সে অনেক দূরের থেকে আসবো যাতে খুব কোয়ালিটি ভাবে কাজটা করে নিতে পারে, কোয়ালিটি ভাবে কাজ করে নিতে পারে। তাই ভিউয়ার্সরা আসলে এই ধরনের মেশিন যারা কিনতে চাচ্ছেন, আজকে কিন্তু মানে আলামিন ভাই কিন্তু খুলে দেখিয়েছে এবং কি রানিং করে দেখিয়েছে, স্টার্ট করে দেখিয়েছে, এবং কি আপনারা নর্মালি কিন্তু এই পার্টসগুলো কোথাও পাবেন না। এই ধরনের পার্টস কিন্তু আসলে আলামিন ভাইয়ের এখান থেকে কিন্তু 4 ধরনের কোয়ালিটি বললো। আসলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কোয়ালিটি রয়েছে। আসলে সব ধরনের কিন্তু নেগেটিভ পজিটিভ আছে। তো অবশ্যই কিন্তু ভালো মানের জিনিস নিয়ে আপনার মানে চালানোর চেষ্টা করবেন। ভালো মানের জিনিস নিলে কিন্তু আপনি গ্যারান্টিও পাচ্ছেন। আর এখানে যেই গ্যারান্টিটা দিচ্ছে আলামিন ভাই, 1 বছরে কিন্তু ফুল গ্যারান্টি, মানে কোনো টাকা গ্যারান্টি দিতে পারতেছে। এই কারণে ভাই আমি নিজেই সার্ভিসিং করি। আচ্ছা, আমি একটা টেকনিশিয়ান, আমি আগে কাজ শিখছি, আমি আগে কাজ করছি প্র্যাকটিক্যালে, এরপরে দোকান দিছি, এরপরে একটা শোরুম দিছি। এই যে আমার বিষয়টা ভাই। আচ্ছা, তা আলামিন ভাই আসলে আপনার শপে আসার জন্য একটু শপে আসার ওই হচ্ছে আপনার এখান থেকে গুলিস্তান আসবো, গুলিস্তান এখান থেকে এসে যে এখান থেকে আসতে হবে নবপুর টাওয়ারের পাশে আমার একটা শপ আছে, হোটেল রূপার নিচতলা 192 হোল্ডিং নং। আর একটা আছে আলু বাজার, এখান থেকে আইসা এই যে বিসিসি রোড এখান থেকে ভিতরে ঢুকে কার্বন গলি আসলে 2 তলায় শোরুম, কার্বন গলি আসলে সুলতান ওয়েল্ডিং। আচ্ছা, আর ফোন নাম্বার থাকবে, ফোন দিলেই হবে, ফোন দিয়ে হয়ে যাবে। আসলে আপনারা নবাবপুরে বা গুলিস্তানে যেখানে আসেন আপনারা যে হতাশ হবেন না, ভিডিওর স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা নাম্বারটা রেখে দিবেন, ভাইকে যে কোনো জায়গা থেকে ফোন করবেন, ভাই লোক পাঠিয়ে দিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। আর বিশেষ করে রাস্তাঘাটে অনেক
অনেক দালাল থাকে, দাঁড়িয়ে থাকে, তাদের সম্মুখীন কখনোই হবেন না, কারণ তারা অনেক সময় তারাই আপনাকে এখানে নিয়ে আসবে, দেখা যাবে কি তারাও কিন্তু এখান থেকে কমিশন নিয়ে নেবে, কারণ এই ব্যবস্থাটা এই নবপুর এলাকা অনেক হচ্ছে, অরর হচ্ছে। আপনারা সরাসরি নাম্বারে ফোন দিবেন, ভাই কিন্তু লোক পাঠাবে, সে সরাসরি আপনারা কিন্তু এখানে চলে আসবেন, সেক্ষেত্রে আপনারা একদম সাশ্রয়ী রেটে কিন্তু ঠিক করতে পারবেন। আচ্ছা, তাহলে আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখা হবে। আমি ভাই আজকের জন্য বিদায় নিই, আসসালামু আলাইকুম।